মর্নিং টু এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু আওয়ার চ্যানেল। প্রতিদিন আজকে শুরু করলাম 1 কাপ মটর দিয়ে আমার সকালটা। তারপর দেখলাম 8টা বেজে গেছে ঘড়িতে, তাই ঝটপট করে 2টো আমন্ড আর 2টো রসুন দিয়ে আমার ব্রেকফাস্টটা চালাম। তারপর 10টার সময় খেয়ে নিলাম মায়ের হাতে রান্না করা ঘুগনি আর তার সাথে মুড়ি। তারপর আমি বাইরে একটু কাজের জন্য বেরিয়েছিলাম, বাড়িতে এসে খেয়ে নিয়েছিলাম লিচু আর লাগছে বলে থামস আপও খেয়েছি। আচ্ছা, তোমরা কারা থামস আপ খেতে ভালোবাসো আর কারা স্প্রাইট আমাকে কমেন্ট করো তো। আমার মার সাথে তো এই জন্য ঝগড়া লেগে যায়, কারণ আমি খেতে ভালোবাসি থামস আপ আর মা খেতে ভালোবাসে স্প্রাইট। মা বলবে থামস আপ নিয়ে আসবি না, স্প্রাইট নিয়ে আর আমি নিয়ে আসবো থামস আপ। এই জন্য একটু ঝগড়া হয়ে যাই হোক। তারপর আমি লেগে পড়েছিলাম একটু মাকে রান্না বান্নায় বা কাজ কামে হেল্প করতে। লাঞ্চে খেয়ে নিয়েছিলাম মুরগির মাংস, নট চিকেন, অ্যান্ড ডিনারে একটু স্যান্ডউইচ। বাই।